আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি প্রত্যেকে খুবই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাচ্ছি বিভিন্ন সবজি দিয়ে একটি পাকোড়া রেসিপি। আপনারা এই রেসিপিটি ইফতার আইটেমে রাখতে পারেন। তাহলে রেসিপিটি শুরু করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি দুটি আলু নিয়েছি, দুটি আলু কুচি করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটিও আমি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিচ্ছি একটি গাজর কুচি। দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আমি দুটি মতো নিয়েছি। আর দিচ্ছি কাঁচামরিচ ও ধনেপাতা কুচি। আর দিচ্ছি 1 কাপ পরিমাণ মসুর ডাল পেস্ট। এই ডালটি আমি পেস্ট আগেই করে রেখেছিলাম। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর দিচ্ছি 2টি ডিম। দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। আর দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1/2 চামচ ধনিয়া গুঁড়া, 1/2 চামচ জিরার গুঁড়া। আর দিচ্ছি 1/2 চামচেরও কম 5 ফোড়নের গুঁড়া। দিচ্ছি গোলমরিচ। এখন এই সবগুলো মশলা একসাথে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখানে আমার সবগুলো মাখা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটি হালকা গরম হলে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ তেল। তেলটি সামান্য গরম হয়ে এসেছে। এখন হাতের সাহায্যে ঠিক এভাবে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো সবজির ডো এভাবে বড়ার আকৃতি দেওয়া হয়ে গেলে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশ করে দিচ্ছি। পাকোড়াগুলো অপর পাশ করা হয়ে গেলে ঠিক 2 থেকে 3 মিনিট এভাবে আবারও ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কালার চেঞ্জ হয়ে এসেছে পাকোড়াগুলো। যখন এরকম একটি কালার চলে আসবে এবং পাকোড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো পাকোড়া আমার নামানো হয়ে গিয়েছে। ঠিক এই একই তেলের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি। একই তেলে যে দ্বিতীয়বার ভাজা যায় এটি বোঝানোর জন্যই আমি আবারও কয়েকটি পাকোড়া ভেজে দেখাচ্ছি। এখানে কিন্তু তেলের পরিমাণ খুবই কম লাগছে, আর এই রেসিপিটি কিন্তু খুবই স্বাস্থ্যকর। প্রথমবার যেভাবে ভেজে নিয়েছিলাম দ্বিতীয়বার আমি ঠিক সেভাবে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে আবারও সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার এই পাকোড়া রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং ইফতার আইটেমে আপনারা এটি অবশ্যই তৈরি করে জানাবেন কেমন হয়েছে আপনাদের এটি। আর রেসিপিটি যদি ভালোই লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।